হাই গাইস, আমি অন্তরা। আজকে যেই ব্যাপারটা নিয়ে আমরা ভিডিও বানাতে চলেছি সেটা হচ্ছে আমাদের ফ্রিজ। আমরা একটা ফ্রিজ কিনেছি রিসেন্টলি এবং ফ্রিজটার খুব ইউনিক স্পেসিফিকেশন আছে। তো অনেকদিন ধরে আমার শখ ছিল এরকম একটু বড় ফ্রিজ কেনার। আজকে আমরা তোমাদেরকে সেই ফ্রিজটার পুরো ডিটেলস এবং প্রাইস সব কিছু নিয়ে ডিসকাস করব। তো আর কিছু কথা না বলে চলো এবার ফ্রিজটা দেখি। সো চলো এখন আমরা একটু ফ্রিজটাকে দেখি। এটা হচ্ছে ফ্রিজ। আমার খুব একটা জিনিস থাকে না বিকজ আমরা খুব একটা লেফট ওভার রাখি না। এটা হচ্ছে প্রথম শেলফ, পুরোটাই হচ্ছে টেম্পার গ্লাস দিয়ে তৈরি। তারপরে এই যে জিনিসটা, এটা হচ্ছে পুরোটা ওয়াইন র্যাক। এখানে ওয়াইন রাখতে গেলে নর্মালি আমরা সাইডে রাখি, এই সব জায়গায় রাখি, কিন্তু এখানে আলাদা করে একটা ওয়াইনের জন্য র্যাক রেখে দিয়েছে। এখানে যদি ভারী কোনো বটেলও থাকে, কোল্ড ড্রিঙ্কসও যদি চাওয়া যায় তাহলে এইখানটা রাখা যায়। এরপরে এখানে একটা শেলফ আছে, আমার এখন ফাঁকাই আছে, খুব একটা জিনিস রাখা হয় না। তারপরে একটা ইউটিলিটি বক্স আছে, এখানে আমি নর্মালি ফ্রুটস রেখে দিই, আমার এখানে ফ্রুটস টুটস থাকে সব। আর এরপরে আছে হচ্ছে আরেকটা আচ্ছা এখানে একটা জিনিস বলে রাখি, তোমরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে আমার ফ্রিজটা ওপেন আছে, সেই জন্য ওরা একটা অ্যালার্ম দেয়। তো সেই অ্যালার্মের সময় ফ্রিজটাকে বন্ধ করে দিয়ে আবার খুলতে হয়। ডোর ওপেন থাকলে একটা অ্যালার্ম আসবে। তারপরে যেটা আছে সেটা একটা শেলফ আছে এবং এখানেও সাইডে রাখার একটা শেলফ আছে। আর এটার যেটা ফাংশন সেটা আমি আর একটু পরে বলবো, এটার ফাংশন কি আছে। তারপরে এখানে হচ্ছে ভেজিটেবলস রাখার জন্য। এখানে ফ্রুটস আর ভেজিটেবলস দুটো আলাদা আলাদা। এখানে যদি ভেজিটেবলস রাখো তাহলে এদিকে, যদি ফ্রুটস রাখা হয় তাহলে এদিকে। তারপরে একটা আছে রাখার জন্য। তো স্পেস নিয়ে কোনো সমস্যা নেই, কারণ প্রচুর স্পেস, মানে এত স্পেস বলে বোঝানোর মতো না। এই সাইডে যেটা, সেটা হচ্ছে একটা ডেইরি কর্নার আছে। আমি এখানে কিছু আমার প্যাকেটস বাটার এগুলো রেখে দিয়েছি, আবার অ্যালার্ম বেড়ে গেছে। এখানে হচ্ছে এগ ট্রে দিয়ে দিয়েছে, আমার যদি ওখানে কেটে রাখা আছে, বাট এখানে একটা ট্রে ওরা দিয়ে দিয়েছে, এখানে ডিম দাও, তো অ্যামাউন্ট অনেকটাই ডিম রাখতে পারবে। তারপরেরটা হচ্ছে আরেকটা দিয়েছে, এখানেও ছোট ছোট কিছু ইউটিলিটিস যা যা কিছু রাখা যায়। তারপরে এখানে যেটা দিয়েছে, এই জায়গাটা যেটা আমি বলছিলাম যে যদি এখানে চাও তো এখানেও তুমি ওয়াটার বটল বা ভারী জিনিস রাখতে পারো, ভারী কোনো বটল। যদিও প্রেফারেবল যে ওয়াইন র্যাকেই রাখা, বাট এখানে রাখলেও রাখা যেতে পারে। এটা যথেষ্ট বড়, মানে এই হাইটটা তুমি দেখে বুঝতে পারছো যে কতটা জিনিস রাখা যায়। আচ্ছা, এবার একটা জিনিস যেটা আমি এই জিনিসটা নিয়ে তোমাদেরকে এখনো বলিনি, এটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করবো। আরেকটা জিনিস আমি বলে রাখছি, হাইজিন ফ্রেশের এই লাইটটা যেটা চলছে, এটা এই হাইজিন ফ্রেশ যে লাইটটা জ্বলছে, এটা তোমরা পরে গিয়ে বুঝতে পারবে যে এটার ফাংশনটা মেইনলি কি। তাও আমি বলে দিচ্ছি, এটা অন থাকলে কোনো বাজে স্মেল, অনেক সময় আমাদের খাবার খোলা থাকে, সেটা যে স্মেলটা বেরোয় সেই স্মেলটা কিন্তু এখানে থাকে না। আরেকটা কথা, এখানে সব যেই লাইটটা দেওয়া আছে পুরোটাই কিন্তু এলইডি লাইট। এবার আমরা চলে যাব ফ্রিজারের দিকে। এটা হচ্ছে পুরোটা ফ্রিজারের সেকশন। ফ্রিজার সেটা আমার অলমোস্ট খালিই আছে। এখানে আমি একটা শুধু আইসক্রিম রেখেছি, ওখানে আমার ম্যাককেমেনের চিজ আছে। আর এখানে আমার 3টে জায়গায় কিছু মিটস, কিছু ফিশ রাখা আছে। বাকি আমার এই রাখ খালি। এখানেও যদি কোনো রকমের ফ্রিজারে রাখার মতন কোনো বটল বা কিছু এখানে স্টোর করে রাখা যায়। তারপরেরটা হচ্ছে, এটাও একটা র্যাক দিয়ে দিয়েছে, আমার এখনও স্টিকার্সগুলো ঠিকঠাক তোলা হয়নি। তারপরে একটা এখানে ফিশ অ্যান্ড মিট রাখার জন্য দিয়ে দিয়েছে, এটাও একটা দিয়ে দিয়েছে ফিশ অ্যান্ড মিট রাখার জন্য। প্লাস এখানেও এটা দিয়েছে, কিছু রাখতে চাইলে রাখা যেতে পারে, আমার দরকার পড়ছে না। আচ্ছা,
তারপরে এই একটা জায়গা আছে, সেটা নিয়ে আমরা এখন বলবো। এখন যে ফাংশন কাজ ইয়েতে আমরা চলে আসলাম, সেটা হচ্ছে এই পোর্শনটা, এই প্যালেটটা। এই প্যালেটটা বলতে গেলে আমার সব থেকে অ্যাট্রাকটিভ লাগে এই পুরো ফ্রিজটাতে। এই প্যালেটটাতে প্রথমে একটা আছে হাইজিন ফ্রেশ, তারপর আছে এক্সপ্রেস ফ্রিজ ওয়াইফাই, তারপর ফ্রিজার, তারপর আছে ফ্রিজ, তারপর আছে নন প্লাম্বিং, তারপর লক, তারপর নিচে এখানে আছে কিউব, ওয়াটার, ক্রাশ, আর এখানে একটা কলের মতো আছে। এখানে বলতে গেলে ফার্স্টে এটা যদি আমি তোমাদেরকে যেটা ভেতরে বলেছিলাম যে হাইজিন ফ্রেশ আছে, হাইজিন ফ্রেশটা হচ্ছে যেটা নাকি অন করে দিলে উইদিন হাফ অ্যান আওয়ারের মধ্যে ফ্রিজে যত বাজে দুর্গন্ধ থাকে বা কোনো খাবার দাবারের গন্ধ থাকে সেগুলো সব বের করে দেয়। তো এটা অন করলে ওই আলোটা জ্বলবে যেটা ভেতরে চলছে এবং বের করে দেয়। আচ্ছা, আমি চলে যাই ডিরেক্ট এই বাটনটাতে, কারণ আমার এখন এটা আনলক করতে হবে। দিস ইজ আ লক। লক কি? এখানে আমি এটাকে, এই প্যালেটটাকে চাইল্ড লক করে রাখা যায় যাতে কোনো বাচ্চা এসে এটাকে না ইয়ে করে। যেমন আমি এখন যদি এখানে কোথাওই প্রেস করি কিছুই হবে না, কোনোটাতেই কোনো কাজ করছে না। কেন? কারণ আমার এখানে লক করা আছে। সো এটাকে আনলক করতে গেলে 3 সেকেন্ড এটাকে প্রেস করে রাখতে হবে, আনলক হয়ে গেছে। লক করতে গেলেও সেম প্রসেস, 3 সেকেন্ড এটাকে চেপে রাখতে হবে। সো আমি এবার চলে যাচ্ছি হাইজিনে। সিন্স আমার এখানে হাইজিন ফ্রেশ পাওয়ার দেখাচ্ছে, ওই যেটা তোমরা ভেতরে দেখতে পেলে যে ওটা আলো জ্বলছে, কারণ এখানে আমার হাইজিন ফ্রেশ পাওয়ার আছে। সো আমি যদি এটাকে বন্ধ করতে চাই আমি এটাকে বন্ধ করে দিতে পারি। এক্সপ্রেস ফ্রিজটা আমি সত্যি এখনও কোনো অ্যাপের সাথে কানেক্ট করে ওয়াইফাই করে কিছু করিনি। সো এই ফিচার্সটা আমার কাছে এখনও অতটাও আমি হ্যাবিচুয়েটেড না। তবে যতটুকু জানি যে এটা দিয়ে ফ্রিজের কিছু টেম্পারেচার সব কিছু সেট করা যায়। বাড়িতে মানে বাইরে থাকলে তুমি তোমার ফ্রিজের কিছু মনে হলো টেম্পারেচারটাকে আপ করে দিই কি ডাউন করে দিই, সো ইউ ক্যান ডু ইট, এখান থেকে এটা করা যায়। তারপর আসলো ফ্রিজার। ফ্রিজারের টেম্পারেচার মানে দেখতেই পাচ্ছ, এটা যায় হচ্ছে -24 থেকে -14 মধ্যে। তো এটা তুমি অ্যাকর্ডিংলি চেঞ্জ করতে পারো। আমার 99 আমি রেখে দিয়েছি। ফ্রিজের ক্ষেত্রেও তাই, ফ্রিজের টেম্পারেচার যায় হচ্ছে 7 থেকে 1 অবধি। তো সেটাও আমি স্ট্যান্ডার্ড 3 রেখে দিয়েছি। নন প্লাম্বিংয়ের এটা কোনো ফাংশন নেই। নন প্লাম্বিংয়ে সাইরেন বাজে বা এখানে সিগন্যাল দেখায় যখন নাকি আমার ওই যে আমি ভেতরে ফ্রিজের এখানে যে এটা দেখিয়েছিলাম এই জিনিসটা আমার জলটা খালি হয়ে যায়। এখন যেমন দেখতে পাচ্ছ হাফ জল ভরা আছে, যখন এটা আবার খালি হয়ে যায় তখন এই নন প্লাম্বিংয়ের সিগন্যালটা আসে। এবার আমি চলে যাচ্ছি এই 3টে ফাংশন। এই 3টে ফাংশন আমার সবথেকে অ্যাট্রাকটিভ লেগেছিল আমার এই ফ্রিজটা কেনার জন্য। কারণ এখানে জল দিতে গেলে, দেখো আমি এখানে একটা গ্লাস রাখছি, এখানে জল দিতে গেলে কিচ্ছু না, ঠান্ডা জল খেতে গেলে ওয়াটার দুবার ক্লিক করলাম। এবার এখানে আমি চাপ দিচ্ছি, এলইডি লাইট জ্বলে উঠবে, আমার ঠান্ডা জল পড়তে শুরু হয়ে গেল। নাও কাম টু দ্য কিউব আইস। যদি আমি চাই কিউব আইস যেগুলো আমরা ফ্রিজে আগে জমাতাম সেই জিনিসটা যদি চাই তাহলে এখানেই দেখবে তোমরা, আমি অনেকগুলো জোরে পড়ে গেল, আমি একটা তুলে দেখাচ্ছি। এটা ভেঙে গেল আইসটা, এখানে হয়তো থাকবে, এই আইসটা কিউব হয়ে পড়ে থাকে। এবার আমি যদি চাই যে কিউব আইস না করে আমি কোনো গোলা বা আমি কোনো কোল্ড ড্রিঙ্কসের সাথে বা ইয়ের সাথে আমি মেশাতে চাইছি, যেটা আমার একটু ক্রাশড আইস হলে আমার জন্য ভালো হয়। সো এটা সেটা ক্রাশড আইসের জন্য আমি আলাদা করে একটা বাটি নিচ্ছি। ক্রাশ আইসের জন্য আমি এই বাটিটা নিলাম, এই বোলের মধ্যে দেখতে পাচ্ছ এরকম ক্রাশড। সো এটা হচ্ছে আমার পুরো ফ্রিজের ফিচার।
আর হ্যাঁ, আরেকটা কথা, এই জলের এই যে জিনিসটা সেটা এখানে হয়, এখান থেকে এটা শেষ হয়ে গেলে আমাদেরকে এখানে ভরতে হয়। এটা আমার দেখানো হয়নি। এটা খুললে এর মধ্যে জল পোর করে দিতে হয়, লাগিয়ে দিলে তারপর ওইখানে একটা জায়গা আছে যার মধ্যে এটা সেট করে দিলে এই আওয়াজটা হবে, মানে এটা কানেক্টেড হয়ে গেছে। এবং ওইখান থেকে পুরো জিনিসটা আইসটা গিয়ে জমে এখানে, এখানে তোমরা দেখতে পাচ্ছ, হয়তো ক্লিয়ার না, এইখানে আইস জমে, এখান থেকে ক্রাশড হয়, এখান থেকেই ঠান্ডা জলটা আসে। মেইনলি এটা বলতে পারো পুরো আইস ডিসপেন্সারে। সো এই হলো আমার ফ্রিজ। ফ্রিজটা হচ্ছে 668 লিটার্স আর 90 কেজিস ওয়েট। আর ফ্রিজটা যখন দিয়ে গেছিলো তখন ফ্রিজটা খুবই মানে ভারী সিন্স ফ্রিজটা তো 4-5টা ছেলে একসাথে এসে এটা ডেলিভারি করে গেছিলো। এই ফ্রিজটার প্রাইস সম্বন্ধে আমি বলবো, এই ফ্রিজটা আমরা যখন কিনতে গেছিলাম তখন 1,32,000 ছিল, বাট আমরা রিলায়েন্স ডিজিটাল থেকে কিনেছিলাম, তো ওখানে কিছু অফার থাকাতে আমরা একটা 1,12,000-এ পেয়েছিলাম। বাট আমি এটা অনলাইনে 99,000-এও দেখেছি। সো যদি তোমরা কেউ কিনতে চাও তোমরা অনলাইনেও কিনতে পারো। অনলাইনের রিস্কটা অ্যাকচুয়ালি আমি নিতে চাইনি, বিকজ এত বড় এবং দামি একটা জিনিস একটু ভয় ছিল। তো তোমরা যদি রিস্কটা নিতে চাও তোমরা অনলাইন থেকেও কিনতে পারো বা বাইরে গিয়েও কিনতে পারো। সো দিস ইজ মাই ফ্রিজ। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব তো অবভিয়াসলি করো। টাটা।